এখন শুভলঙ্গ ঝর্ণার দিকে যাচ্ছি। আমাদের যে বোটে আমরা অনেক যাত্রী আছি। সামনে অ্যাকচুয়ালি এদের নামটা বলতে পারতেছি না। আমাদের গ্রুপে যারা আছে সবাই একজন এক গেটাবে ব্যস্ত। আমাদের হাবু ভাই পরিচিত মুখ, তার কি অস্থির লোক। আমাদের ক্যামেরাম্যান মামু, আমাদের সেলিব্রিটি পার্সন, বিএনপির ভবিষ্যৎ কর্ণধার আরেকজন আছে, উনিও নতুন যুগ দিয়েছে বিএনপিতে। তাদের নিয়ে আমাদের অনেক আশা, একদিন বিএনপি আসবে, সেদিন তাদের রাজপথে ভালোভাবে দেখা যাবে। আই লাভ ইউ বাবু ভাই। এই যে আমাদের দুটো হিরোন, সে তার বউকে খুব মিস করতে চাইছে, দিনের মতো বসে আছে। আর এই যে হচ্ছে আমাদের বড় ভাই, সে পার্কিং মাস্টার। এটা আমাদের বিগ বস মিস্টার সাধু ভাই, ঠিক আছে। আর আমাদের যে নোয়াখালী কাবিলা, সে এটা হচ্ছে পরিষ্কার নেতা, সে এতিমের মতো বসে আছে। সেখানে তাকে কেউ 5 টাকা দিয়ে যান মন চায়। আর আমাদের এই যে চিরকুমার লীগের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সজীব মন্ডল, এই যে আমাদের প্রেমিক পুরুষ, যার 8-10টা প্রেম না করলে হয় না, এই যে এখনো চেটিংয়ে ব্যস্ত, ঠিক আছে। আর এই যে আমাদের গাছটি গুসকা, আর কার লোকের পরিচয় হবে, এই যে আমাদের যে বিখ্যাত কুখ্যাত নান্দলের ভট্ট জামাই, তার কথা না বললেই নয়। আচ্ছা ভাই, আপনাকে আমি বারবার দেখাচ্ছি, আপনার রান্নাটাকে দেখবো। ওই বাইরে কি পাহাড় না, এটা কি মাটি না? এটা মাটি, এটা কি মাটি নাকি? মাটি মাটি ভিডিও